নমস্কার দর্শক বন্ধুরা, সীমাস রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালোই আছেন। আজকে আমি চলে এসেছি কুমড়ো ফুলের একটি রেসিপি নিয়ে। এটি বানানো খুবই সহজ। ডাল ভাতের সাথে বলুন বা সন্ধেবেলায় চায়ের স্ন্যাক্সের সাথে বলুন, এটি খুবই ভালো লাগে খেতে। কুমড়ো ফুলের বড়া বা পকোড়া বানাবো, চলুন তাহলে দেখুন কিভাবে বানায়। কুমড়ো ফুলের বড়া বা পকোড়া বানানোর জন্য প্রথমে এই যে ভেতরে একটা লম্বা ডাঁটি মতো আছে, এটা বাদ দিতে হবে। আর এখানে পিন্তোটা একটু কেটে বাদ দেবো। এইভাবে পরিষ্কার করে নেব। আর একটা দেখাচ্ছি। এইভাবে আমি সব ফুলগুলো পরিষ্কার করে নেব। এই দেখুন, এখানে আমি সমস্ত ফুলগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ব্যাটারটা তৈরি করে নেব। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এখানে আমি 4 চামচ বেসন দেব। চালের গুঁড়ো 3 চামচ দিলাম। পোস্ত দিলাম একটু। পোস্তটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, শুধু কালো জিরে দিয়েও করতে পারেন। কালো জিরে দিলাম। একটু হলুদ দিলাম। লাল লঙ্কার গুঁড়ো দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম। অল্প একটু চিনি দিলাম। আর এই যে সামান্য একটু খাবার সোডা বা বেকিং সোডা দিলাম। আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ওগুলো আমি এই ছোট চামচেরই 1 চামচ করে দিয়েছি। এরপরে এগুলো আমি এইটার সাহায্যে মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দেব, একবারে পুরো জলটা দেবেন না। অল্প অল্প করে জল মেশাবো। দেখুন, খুব পাতলাও নয় আর খুব টাইটও নয়, এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করেছি আমি। এই যে বেশি পাতলা হয়ে গেলে হবে না, আর বেশি টাইট হয়ে গেলেও হবে না। কুমড়ো ফুলের গায়ে ভালোভাবে বেসনটা লাগবে না বেশি পাতলা হয়ে গেলে। আমি এখানে কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়েছি। এরপর আমি একে একে বড়াগুলো ভাজবো। এই যে এইভাবে ডুবিয়ে তুলে নিতে হবে। আমি তেলের মধ্যে দেব। এই বড়াগুলো খেতে এত টেস্টি হয় না, আপনারাও বানাবেন, বানিয়ে দেখবেন, খেয়ে খুব টেস্টি, খুব সুন্দর খেতে। এইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নেব।
দেখুন আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার তাহলে ফিরে আসছি বন্ধুরা নতুন অন্য কোনো একটা রেসিপি নিয়ে।